এখন একটা সুজুকি রাইড দিব ইয়েলো কালারের, আর এইটাই কলার লাগানো আছে। তো আমি কালনা পর্যন্ত যাব আর আসবো। বাইকটা হলো ভাইয়ের, তো দেখা যাক। এটা আপনার তাই না? ওকে। মজা পাইছি বাইক চালায়, কিন্তু প্রচুর শীত, আমি কালাই গেছি। এইখানে ভাইরালের ভিতরে ওটা ক্যান্সেল করো। তো এখানে পাবলিকের মেবি প্রবলেম হইতেছে, তো তারা নাই। ও তো এইখানে নাকি ভালো লাগে প্রবলেম। তো দেখি এই এক্সস্টটা মেবি নিব। আমাদের যে সুজুকিটা আছে ব্ল্যাক কালারের, এটা একটা কিক লাগানো হবে, অ্যান্ড এটা এই হলারটা মেবি আমরা কালেক্ট করব। ভাইরা আসছিল এখানে ঘুরতে, তো হলারটা ভালো লাগছে, দ্যাটস ওয়াই হলারটা রাইখে দেওয়া। তো ভালো লাগছে, এখন দেখি এটা কালেক্ট করবো ইনশাল্লাহ। তো আমি শীতেতে গালাই গেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, টাটা।